কোনো এক কাক ডাকা ভোরে ঘুম ভাঙার পর যখন জানতে পারলাম তুমি আর তোমাতে নেই, তখন খুব হাসি পেল। মনে হলো যদি শব্দ করে হাসতে পারতাম, যদি উচ্চ স্বরে কাঁদতে পারতাম, তাহলে বুকের ভেতরে চেপে রাখা কষ্টগুলো হয়তো হালকা হয়ে যেত। খুব সুখেই ছিলাম আমরা। সবার মতো আমাদেরও স্বপ্নের নীড় ছিল, নির্ভরা শান্তি ছিল, ভালোবাসা ছিল। আজ স্বপ্ন আছে, নীড় আছে, ভালোবাসাও আছে, শুধু তুমি পাশে নেই। আমি আজও তোমার মায়ায় ডুবে আছি। আজও আমার স্বপ্নগুলোর একমাত্র বিষয়বস্তু তুমি। আজও আমার প্রতিটি ক্ষণ কাটে কেবলই তোমার ভাবনায়। সব কিছু ঠিকঠাকই চলছিল। আমার বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ ছিল না, ছিল না কোনো অভিমান। শুধু তোমার কিছু চাওয়া ছিল। চেয়েছিলে আমাদের আলাদা একটা জগৎ হবে, যেখানে শুধু তুমি আর আমি থাকব। কোনো অবাঞ্ছিত মানুষ থাকবে না সেই জগতে। কিন্তু তোমার কাছে যারা অবাঞ্ছিত, আমার কাছে তারা আমার আরেক জগৎ, যাদের কারণে আমি হতে পেরেছি। তাই তোমার সিদ্ধান্ত আমি মেনে নিতে পারিনি, অস্বীকার করতে পারিনি আমার অস্তিত্বকে। কিন্তু তুমি আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে চেয়েছিলে। হয়তো তুমি তোমার দিক থেকে ঠিক ছিলে, আর আমি আমার দিক থেকে। চাইলেই তুমি এতটুকু ছাড় দিতেই পারতে অস্তিত্ব আর ভালোবাসা উভয়কেই টিকিয়ে রাখতে। কিন্তু তুমি তা করনি। তাই তো অতি সাবধানে কেটে পড়েছ। তবে এটা ভেবে হাসি পাচ্ছে যে আমার অস্তিত্বকে অস্বীকার করে তুমি তোমার অস্তিত্বের কাছে আশ্রয় নিয়েছ। আর যদি বলো কান্না কেন পাচ্ছে, কারণ ভালোবাসা হয়তো নিয়ে গেছো তুমি, কিন্তু রেখে গেছো একরাশ মায়া, যা আমাকে প্রতি ক্ষণে ক্ষণে কাঁদাচ্ছে। চলে যাওয়ার নাম জীবন নয়। নিজের মতো করে বাঁচার মধ্যে কোনো আনন্দ নেই। ভালোবাসায় স্বার্থপরতা থাকলে তাকে কখনো ভালোবাসা বলা যায় না। তুমি কি জানো, শুধু আমাকে নিয়ে যে ঘর বাঁধতে চেয়েছিলে তুমি, একদিন সেখানেও নতুন কোনো অস্তিত্বের জন্ম হতো। আর সেদিন নিশ্চয়ই তুমি তাকে অস্বীকার করতে পারতে না অস্তিত্বের দোহাই দিয়ে তাকে ছেড়ে যেতে। তাই আমিও পারিনি আমাকে ভালোবাসার পূর্ণ স্বাধীনতা দিতে। কারণ আমরা সবাই যে একই অস্তিত্বে বাঁধা। জানি তুমিও ভালো নেই তোমার ও তোমাদের অস্তিত্ব। যদি তুমি ভালো থাকতে চাও, ভালো রাখতে চাও তোমাদের অস্তিত্বকে, তবে তোমার অতৃপ্ত আত্মাকে মুক্ত করে দাও
তোমার স্বতন্ত্র অস্তিত্বকে। দেখবে সমস্ত অস্তিত্ব এক হয়ে একটা অভিন্ন জগৎ গড়ে উঠেছে, যে জগতে ভালোবাসার জন্য কোনো হাহাকার নেই, নেই অস্তিত্ব রক্ষার অসম লড়াই।